Homeopathy knowledge gained peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gained peculiar disease solved by homeopathy. হ্যালো ফ্রেন্ড, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ জ্ঞানারে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজকেও আপনাদের সামনে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি একটি ঘরোয়া সমস্যা। তবে দেখবেন এই ঔষধটি আপনারা যারা ব্যবহার করবেন, যে রোগের ব্যাপারে আজকে আলোচনা করব সেটা কিন্তু অনেক ধরনের ঔষধের কথা আমরা জানি, কিন্তু তার মধ্যে যেটি একদম স্পেসিফিক সেইটি আজকে আপনাদের সামনে আমরা বলবো। সেই সমস্যাটি হচ্ছে আজকে আমাদের যে জোরে হিক্কা তোলা। অনেকের দেখবেন খুব সজোরে হিক্কা তোলা একটা অভ্যাস রয়েছে। সেই হিক্কাটা বেশ অনেকক্ষণ হতে থাকে, কারো কন্টিনিউয়াসলি হতে থাকে বা কারো অনেক দিন ছাড়া ছাড়া হতে থাকে, কিন্তু হলে বেশ সজোরে হিক্কাটা হতে থাকে এবং সেই হিক্কা বা হিঁচকি যেটাকে আমরা বলি সেটা কিন্তু অনেকক্ষণ ধরে হতে থাকে। এই ধরনের সমস্যায় যদি কেউ পড়ে থাকেন তার জন্য অন্য কোনো চিন্তার কারণ নেই। তো সব ভিডিওতে আমরা যে কথা বলে থাকি সেটাই আমি আজকে আপনাদের আবার বলছি। আমরা ভিডিওগুলো সাধারণত বানিয়ে থাকি একদম আমজনতার জন্য, বা যারা অন্যান্য চিকিৎসালয়ে যেতে পারেন না বা অনেক সময় অন্য কোনো চিকিৎসার আওতাতে আসতে পারেন না আর্থিক কারণের জন্য, বা অনেক সময় দেখা গেছে আমরা গুগল থেকে বা অন্য কোনো বই থেকে বা এখানে ওখানে পরামর্শ নিয়ে আমরা নিজস্ব ওষুধ কিনে ব্যবহার করি। তো তাদের জন্য আমরা ভিডিওগুলো বানিয়ে থাকি, যারা আপনারা সঠিক পরামর্শ পেতে থাকেন। আর আমরা যে ঔষধগুলোর কথা এখানে বলে থাকি সেগুলো কিন্তু মনে রাখবেন, আপনারা এই ঔষধগুলো একদম ক্লিনিক্যালি প্রুভ, আমাদের এগুলো ক্লিনিক্যালি ব্যবহার করে সেগুলো সরাসরি ফল পাওয়া গেছে, সেগুলোই আপনাদের সঙ্গে জাস্ট আমরা শেয়ার করে থাকি। এটা কিন্তু কোনো প্রফেসরের লেকচার বিরাট নয়, বা এটা কোনো বিরাট ভাস্ট কোনো আলোচনা বা সেমিনার নয়। শুধুমাত্র আপনাদের সাধারণ মানুষের জন্য বা যারা হোমিওপ্যাথি ভালোবাসেন তাদের উপকারে লাগার জন্য আমরা এই ভিডিওগুলো বানিয়ে থাকি। তো আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের প্রয়োজন মতো যে ভিডিওটা সেইটাকে আপনারা যদি চান আমাদের এর মধ্যে খুঁজে পেতে পারেন। হয়তো আপনার যে সমস্যাটা হচ্ছে সেটা পিকুলার সিমটম, আপনি হয়তো নেটে খুঁজছেন, কিন্তু আমাদের এখানে প্রচুর ভিডিও দেওয়া আছে, তার মধ্যে যদি একটু কষ্ট করে খুঁজে দেখেন আশা করি আপনার সমস্যাটা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা যেটা আলোচনা করছিলাম সজোরে হিক্কা। এই সজোরে হিক্কা যদি কারো হয়ে থাকে, এই ধরনের সমস্যায় পড়লে অনেক রকম পরামর্শ থাকে। কেউ বলে বেশি করে জল খাবেন, কেউ বলে শুকনো খাবার খাবেন, কেউ বলেন হাঁচি করতে। তো এই ধরনের অনেক কিছু পরামর্শ থাকে। তো দেখা যায় সেগুলো করেও যদি আপনার সমাধান না হয়ে থাকে, তাহলে আপনারা যে ঔষধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে সাইকিউটা 30। এই সাইকিউটা 30 আপনি দিনে 3 বার করে অন্তত 4 দিন খাবেন। দিনে 3 বার করে অন্তত 4 দিন খাবেন। 4 দিন খাওয়ার পরে কিছুদিন অপেক্ষা করবেন। আশা করি আপনার এই যে সজোরে হিক্কা হচ্ছে এই সমস্যাটা কিন্তু আপনার কমে যাবে। আর এই সজোরে হিক্কা হলে এর জন্য কোনো চিন্তা ভাবনার কারণ নেই, বা অত্যাধিক কোনো ধরনের বেশি করে যে খাবার খেতে হবে বা বেশি কোনো ধরনের কোনো বদভ্যাস অন্য কিচ্ছু করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ঔষধটি ব্যবহার করেন আশা করি অনেকটা উপকৃত হবেন। এবং আপনারা যদি মনে করেন যে আপনাদের ভিডিওটি উপকারে লেগেছে, তো অবশ্যই অন্য কাউকে শেয়ার করবেন যাতে অন্য কারো উপকারে লাগে। এবং আপনারা অনেক সময় দেখা যায় অন্য কোনো মেডিকেশানে যেতে না পারার জন্য অযথা কষ্ট পান। তো আপনারা সবসময় জানেন যে হোমিওপ্যাথিতে যদি সঠিক ঔষধ একটু প্রয়োগ করা যায় সেটা কিন্তু একদম ম্যাজিকের মতো আপনার উপকার হবে। এবং যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন বড় বড় রোগও একদম ম্যাজিকের মতো সেরে গিয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ। Homeopathy knowledge gained peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gained peculiar disease solved by homeopathy.